সো হ্যালো গাইজ, গুড মর্নিং। আজ অনেক দিন পর আমি আমার চ্যানেলের রেসিপি নিয়ে এলাম। তো ওইখানে আমি নিয়ে এলাম হচ্ছে আজ বানাবো আজ তো আমি পনিরের তো অনেক রেসিপি বানিয়েছিলাম। তো আজ বানাবো হচ্ছে মশালা, পনির মশালা। তো তার জন্য এখানে আমি পেঁয়াজ আর টমেটো নিয়েছি, 3টা টমেটো, আর এখানে নিয়েছি 3টা পেঁয়াজ, 2 আড়াইটার মতন পেঁয়াজ। এখানে একটা দিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি হচ্ছে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, এখানে হচ্ছে সয়া সস। তো এখানে আমি এটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কড়াই দিয়েছি, এখানে হচ্ছে বাটার দিব, মানে পনিরটাকে আমি ভেজে নেব। সো বাটার এখানে আমার গলে গেছে, এখানে আমি এখন পনিরটা ভেজে নেব। পনিরটা এখানে ভালো করে ভেজে নেব। তো ভিডিও দেখতে থাকবেন, অ্যান্ড আমি নেক্সট ভিডিও আবার আমার চ্যানেলে অবশ্যই দেবো। এটা ভাজা হচ্ছে।